ক্রিকেটের বাইবেল খ্যাত মর্যাদাপূর্ণ ম্যাগাজিন উইজডেন একবিংশ শতাব্দীর সেরা 15টি টেস্ট সিরিজের তালিকা প্রকাশ করেছে, যেখানে জায়গা পেয়েছে বাংলাদেশের দুটি স্মরণীয় সিরিজ। এর একটিতে বাংলাদেশ জিতলেও অন্যটিতে আছে হারের দুঃখ। উইজডেনের একবিংশ শতাব্দীর সেরা টেস্ট সিরিজের তালিকায় 15 নম্বরে রয়েছে 2016 সালের বাংলাদেশ ইংল্যান্ড সিরিজ। এছাড়া 2021 সালে কোভিড পরবর্তী সময়ে বাংলাদেশের মাটিতে হওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটি তালিকার 7ম স্থানে রয়েছে। 2016 সালে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের টেস্ট সিরিজে তরুণ স্পিনার মেহেদী হাসান মিরাজের অভিষেক হয়েছিল। চট্টগ্রামের প্রথম টেস্টে সাব্বির রহমানের লড়াইয়ের পরেও হেরে যায় বাংলাদেশ। তবে মিরপুরের দ্বিতীয় টেস্টে মিরাজের দুর্দান্ত নৈপুণ্যে জয় হয়েছিল টাইগারদেরই। সেই ম্যাচে বাংলাদেশের দেয়া 273 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে বিনা উইকেটে 100 রান থেকে 164 রান তুলতেই গুটিয়ে গিয়েছিল ইংলিশরা। সেই ইনিংসে মিরাজ নিয়েছিলেন 6 উইকেট, বাকি 4টি নিয়েছিলেন সাকিব আল হাসান। বাংলাদেশ পায় 108 রানের ঐতিহাসিক জয়। এদিকে 2021 সালে কোভিড পরবর্তী সময়ে বাংলাদেশ সফরে আসে ওয়েস্ট ইন্ডিজ। অনেকে ভেবেছিলেন দুর্বল স্কোয়াড নিয়ে আসা ওয়েস্ট ইন্ডিজের পক্ষে সিরিজ জেতা সম্ভব নয়। তবে ক্যারিবিয়ানরা টেস্ট সিরিজটি 2-0 ব্যবধানে জিতে নেয়। এটি রয়েছে একবিংশ শতাব্দীর সেরা 15 টেস্ট সিরিজের তালিকায় 7ম স্থানে। চট্টগ্রাম টেস্টে কাইল মায়ার্সের বিখ্যাত 210 রানে হার নামানো ইনিংসে 3 উইকেটের অবিশ্বাস্য জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরের দ্বিতীয় টেস্টেও দারুণ লড়াই করে দুই দল, তবুও শেষ হাসিয়ে আসে ক্যারিবিয়ানরা, আর তাতে সিরিজ 2-0 ব্যবধানে জিতে নেয় দলটি। সর্বশেষ অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে ইংল্যান্ড এবং ভারতের মধ্যকার 2-2 ব্যবধানে ড্র হওয়া 5 ম্যাচের টেস্ট সিরিজকে এই তালিকার 5 নম্বরে রেখেছে উইজডেন। 2023 সালে অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের মধ্যকার সর্বশেষ অ্যাশেজও 2-2 ব্যবধানে ড্র হয়। এটিকে রাখা হয়েছে 4 নম্বরে। 21 শতকের সেরা সিরিজ হিসাবে বিবেচিত হয়েছে 2020-21 মৌসুমে ভারতের অস্ট্রেলিয়া সফর। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে মাত্র 36 রানে অল আউট হওয়ার পরও ভারত 2-1 ব্যবধানে সিরিজ জিতে নেয়, যা উইজডেনের মতে প্রত্যাবর্তনের সবচেয়ে সুন্দর গল্প। To more update, like, comment, subscribe. Thanks for watching Cricket Carnival.